সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে শেখাবো যে একটা টিভির সাউন্ড প্রবলেম হলে কিভাবে মেরামত করবেন খুব সহজে। তো এটাতে 100 সাউন্ড দিলেও খুব জোরে শোনা যায় না এবং সাউন্ডটি ফাটা ফাটা আওয়াজ আসতেছে, মানে ঘ্যার ঘ্যার করতেছে, ক্লিয়ার সাউন্ড হচ্ছে না। তো সাউন্ডটি একটু খেয়াল করে শুনুন। তো বন্ধুরা দেখুন, এখানে মেনু ফাংশনের এখানে যে সাউন্ডটি থাকে, এই সাউন্ড সেকশনের এখানে গিয়েও আমি দেখলাম যে সাউন্ড এখানে ঠিক আছে, ব্যালেন্স এটা জিরোতে আছে, এখানে কোনো প্রবলেম নেই। এখন এই প্রবলেমটি কিভাবে মেরামত করতে পারবেন আপনারা খুব সহজে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে CRT টিভির কাপটি খুলে সার্কিটটি পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পরে এখানে মেন ভোল্টেজগুলো একটু মেপে নিতে হবে। 110 ভোল্ট এখানে ওকে আছে, ভার্টিক্যাল সেকশনের জন্য 27 ভোল্ট ওকে আছে, রেগুলেটর সেকশনের জন্য 11 ভোল্ট ওকে আছে এবং সাউন্ড সেকশনের জন্য বন্ধুরা দেখুন এখানে 9 ভোল্ট আছে। তো এখানে 14, 15, 16 এরকম ভোল্টেজ থাকার কথা, এখানে 9 ভোল্ট আছে। তো এখন আমরা এখানে চেক করে পেয়ে গেলাম ভোল্টেজের প্রবলেম আছে। তো আগে এখানে ভোল্টেজটি রেডি করতে হবে। আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করবেন, এরকম মেপে ভোল্টেজ মেপে কাজ করবেন, তাহলে যে কোনো প্রবলেমের সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আইসিটি প্রচুর হিট হয়ে যাচ্ছে, এখানে যে হিট সিন আছে, হিট সিনে হাত রাখা যাচ্ছে না, গরম হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে একটি ক্যাপাসিটার লক্ষ্য করলাম ফুলে গেছে। তো এই ক্যাপাসিটারটি আমাদের পরিবর্তন করতে হবে। যে ক্যাপাসিটারটি ফুলা দেখবেন সেই ক্যাপাসিটারটি পরিবর্তন করতে হবে। তো বন্ধুরা, এখানে যে ক্যাপাসিটারটি আছে ছোট, এইগুলা সব ভালো আছে। আমাদের একটা ক্যাপাসিটার এখানে খোলা পেয়েছি, এটা আমরা এখন খুলে নিচ্ছি। খুলে নিয়ে এটা 25 ভোল্ট 1000 ইউএফ এই ক্যাপাসিটারটি আমরা এখন নতুন একটা ক্যাপাসিটার লাগিয়ে দেব। সেম ভোল্টের এবং সেম মানেরই ক্যাপাসিটার লাগাতে হবে। এখানে দেখুন ক্যাপাসিটারটি খুলে দিয়েছি আর 8 ভোল্ট দেখাচ্ছে। এখন এখানে পজিটিভ নেগেটিভ অবশ্যই দেখে লাগাবেন, যদি ঘোরানো লাগানো থাকে সেক্ষেত্রে ক্যাপাসিটারটি নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এখানে খুব সুন্দর করে সোল্ডারিংও করে দিলাম। আর এখানে দেখুন 13.90 মানে 14 ভোল্ট এখানে চলে আসছে। তো মেন আইসি সাউন্ড আইসি পর্যন্ত 14 ভোল্ট চলে আসছে, তাহলে আমাদের ভোল্টেজের প্রবলেমটি সমাধান হয়ে গেছে। এখন আমাদের সাউন্ড কোয়ালিটি কীরকম আসতেছে এটা আমরা আবার একটু চেক করে দেখব। যেহেতু এখানে ক্যাপাসিটারটি পরিবর্তন করার পরেই কিন্তু আমাদের ভোল্টেজটি 14 ভোল্ট চলে এসেছে, 9 ভোল্ট থেকে 14 ভোল্ট চলে এসেছে। তো এখন আমরা সাউন্ড সেকশনের লাগিয়ে দিলাম। আর এখানে সিরিজ লাইনটি বেশি হাই জ্বলতেছে না, মিডিয়ামই জ্বলতেছে। তো সাউন্ড কোয়ালিটি কিন্তু বন্ধুরা ঠিক হয় নাই, দেখুন সেম একই প্রবলেম রয়ে গেছে। তো কোথায় এই প্রবলেমটি হয়েছে এটা আমরা আবার খুঁজে বের করব। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখলে আপনারা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আপনারা এই ভিডিওগুলো দেখলে যে কিভাবে কাজগুলো মূলত করতে হয়, একটার পর একটা কিভাবে কাজগুলো করতে হয় এইগুলা আইডেন্টিফাই করতে পারবেন। ভিডিওর মাধ্যমেই সব কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, এখানে দুইটা পুরনো আইসি ছিল 2003, আমি দুইটা নতুন আইসি লাগিয়ে দেব। তো আইসি খোলার পরে ভোল্টেজ এখানে 19 ভোল্ট দেখাচ্ছে। তো আমি এখানে দুইটা নতুন আইসি লাগিয়ে দিলাম। কিছু ক্ষেত্রে আইসির ক্ষেত্রে এরকম প্রবলেম হয়, কারণ আমি এই আইসিটি অনেক হিট দেখেছি। সাউন্ড আইসি ওভারহিট হওয়ার কারণে এরকম সাউন্ড ফাটা ফাটা আওয়াজ হয় এবং ক্লিয়ার সাউন্ড হয় না। তো বন্ধুরা, যেহেতু 10-20-এ সাউন্ড দিলেই খুব সুন্দর সাউন্ড শোনা যায়, সেখানে 100 সাউন্ড দিচ্ছি তারপরেও সাউন্ডটি ক্লিয়ার শোনা যাচ্ছে না। তো বন্ধুরা দেখুন, সাউন্ড আইসি নতুন লাগালাম, তারপরেও সাউন্ডটি কীরকম শোনা যাচ্ছে। যেহেতু সাউন্ড আইসিও চেঞ্জ করলাম, তারপরও সাউন্ডটি একই রয়ে গেছে প্রবলেমটি, কিন্তু আমাদের ভোল্টেজের প্রবলেমটি কিন্তু ছিল, সেটা আমাদের সমাধান হয়েছে।
এখন নতুন সাউন্ড আইসি লাগানোর পরেও কিন্তু সাউন্ড হচ্ছে না। এখন আমরা দেখব মেন আইসি থেকে যে সাউন্ডটি বের হচ্ছে এটা কি ঠিক আছে কিনা। তো বন্ধুরা দেখুন, এখানে একটা রেজিস্টারের মাধ্যমে মেন আইসির 28 নাম্বার এবং 29 নাম্বার পিন দিয়ে সাউন্ডটি বের হচ্ছে। সন্না দিয়ে একসাথে করার পরে এখানে সাউন্ডটি ক্লিয়ার হচ্ছে। এজন্য আমরা এই রেজিস্টারটি চেঞ্জ করে দেব। এই রেজিস্টারটি চেঞ্জ করে দিয়ে দেখব যে সাউন্ডটি ক্লিয়ার যাচ্ছে কিনা। তো এরকম সাউন্ড সেকশনে ইনপুট লাইনটির প্রবলেম থাকলে এরকম প্রবলেম হয়। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারবেন এই ভিডিও থেকে যে কিভাবে এই সাউন্ডের প্রবলেমটি আমি মেরামত করলাম। তো রেজিস্টার পরিবর্তন করার পরেও সাউন্ডটি একই ছিল। তার একটা 25 ভোল্ট 100 ইউএফ এর একটা ক্যাপাসিটরের মাধ্যমে 100 ইউএফ বা 10 ইউএফ এরকম একটা ক্যাপাসিটরের মাধ্যমে লাইনটি ইনপুট হয় আইসির 1 নম্বর পিনে, সাউন্ড আইসির। তো এই জন্য ক্যাপাসিটারটি পরিবর্তন করে দিয়ে এখানে একটা ক্যাপাসিটারটি খুলে একটা তারের মাধ্যমে জাম্পার করে দিয়ে চেক করলাম, তারপরেও কিন্তু সাউন্ডটি ক্লিয়ার হচ্ছে না। তো বন্ধুরা তারপরে আমার ডায়াগ্রামটি আমি দেখলাম, এখানে যে একটা ক্যাপাসিটার আইসির ভিতরে নেগেটিভ ভোল্টেজটি যাচ্ছে না। তো বন্ধুরা এই জন্য এখানে একটা ক্যাপাসিটারটি পরিবর্তন করব। এই ক্যাপাসিটারটি দেখতে ভালো দেখা যাচ্ছে, সব কিছু ভালো দেখা যাচ্ছে, কিন্তু এই ক্যাপাসিটারটির মূলত প্রবলেম 16 ভোল্ট 100 ইউএফ। এই ক্যাপাসিটারটি দেখুন আইসির 2 নাম্বার পিনের সাথে আর একটা 2.2 ওহমসের রেজিস্টার হয়ে গ্রাউন্ডের সাথে লাগানো আছে। তো এই মূলত এই ক্যাপাসিটারটি প্রবলেম হয়েছে। আমি এই ক্যাপাসিটারটি একটা নতুন ক্যাপাসিটার লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন লাগানোর পরে সাউন্ড কোয়ালিটিটা আপনারা শুনবেন কীরকম হয়েছে। তো এই ভিডিওটি করার সময় আমি লাইভে গিয়েছিলাম। আমি প্রচুর পানি খাই। শক্তি, ঘাম ও ঘামাচির হাত থেকে মুক্তি। মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি, কাঁচা আমের সাথে গুড মুড গ্যারান্টিড। উনামি 7 oils in 1 non-sticky hair oil আছে আর্গান, ওয়ালনাট এন্ড বন্ধুরা সাউন্ডটি দেখলেন খুব সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। শুধুমাত্র আমাদের প্রবলেম ছিল 2টা ক্যাপাসিটরের, ঠিক আছে। 2টা ক্যাপাসিটর পরিবর্তন করাতে কিন্তু আমাদের টিভিটির প্রবলেমটি সমাধান হয়ে গেল। তো স্টেপ বাই স্টেপ এভাবে কাজ করবেন, একটা একটা করে চেক করবেন, প্রবলেম অবশ্যই খুঁজে বের করতে পারবেন, অবশ্যই মেরামত হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।